জানেন কি পৃথিবীর সবচেয়ে পুরনো রেল স্টেশন কোনটি? কোন সবচেয়ে পুরনো রেল স্টেশনে আজও ট্রেন গাড়ি চলে ঝমঝম করে? দেখুন, ট্রেন শব্দটা শুনলেই মন ভেসে যায় কোন সুদূর পারে। রোজকার জীবনেও ট্রেন খুবই কাজের, তবে বেড়াতে যাওয়ার এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো এই ট্রেনই। ট্রেনে ভ্রমণের নিজস্ব মজা। ট্রেনের জানলার কাছে বসে যখন হ্রদ, নদী, বন দেখতে পাবেন, তখন ভ্রমণের মজা দ্বিগুণ হয়ে যায়। ট্রেনের সম্পর্কে নানা তথ্য জানতে মানুষের দারুণ লাগে। দীর্ঘতম ট্রেন, সবচেয়ে ছোট ট্রেন, প্রথম ট্রেন, এরকম নানা তথ্যের পাশাপাশি এমন পরিস্থিতিতে বিশ্বের প্রাচীনতম রেল স্টেশন কোনটি তা জানাও আপনার জন্য জরুরি। আমাদের দেশের প্রাচীনতম রেলওয়ে স্টেশনের কথা বললে পশ্চিমবঙ্গের হাওড়া জংশনই ভারতের প্রাচীনতম রেলওয়ে স্টেশন। এটি 1852 সালে নির্মিত হয়েছিল। এই রেল স্টেশনটি ঐতিহাসিক, পাশাপাশি নানা দিক থেকে বিশেষ। তবে এটি পৃথিবীর সবচেয়ে পুরনো স্টেশন নয়। পৃথিবীর সবচেয়ে প্রাচীন রেলওয়ে স্টেশন, সেটি 193 বছরেরও বেশি পুরনো। প্রায় 200 বছর ছুটে চলা এই স্টেশন আজও নিজের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যদিও কিছু রেল স্টেশনে পুনর্গঠন করা হয়েছে। এই স্টেশনটি ম্যানচেস্টারের লিভারপুল রোড স্টেশন। বিশ্বের প্রাচীনতম রেলওয়ে স্টেশন লিভারপুল রোড স্টেশন। লিভারপুল রোড স্টেশনটি 15 সেপ্টেম্বর 1830 সালে খোলা হয়েছিল। এটি আজ বিশ্বের প্রাচীনতম রেলওয়ে স্টেশন। স্টেশনটি এখনও অক্ষত রয়েছে, কিন্তু 1975 সাল থেকে এখান থেকে আর ট্রেন চলাচল করে না। লিভারপুল রোড স্টেশনটি লিভারপুল এবং ম্যানচেস্টার রেলওয়ের অংশ হিসাবে নির্মিত হয়েছিল। বিশ্বের প্রথম বাষ্পচালিত ইন্টারস্টেট রেল লিভারপুল রোড স্টেশন বিল্ডিংটি ম্যানচেস্টারের বিজ্ঞান এবং শিল্প জাদুঘরের অংশ। দ্বিতীয় প্রাচীনতম স্টেশনের কথা বলি, তবে এটি বডগ্রিন রেলওয়ে স্টেশন। 15 সেপ্টেম্বর 1830 সালে কাজ শুরু করেছিল। এই স্টেশন দিয়ে এখনও ট্রেন চলে। এই স্টেশনে 70-এর দশকে এতে অনেক পরিবর্তন করা হয়েছিল। এতদিন মানুষের জন্য কাজ করার কারণে এই স্টেশনটি হয়ে উঠেছে বিশ্বের প্রাচীনতম রেল স্টেশন। বডগ্রিন স্টেশনের পুরনো প্ল্যাটফর্মগুলি এখন পুরোপুরি নতুন করে তৈরি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, AVN বাংলা।